অসুর নৃপতির তুলনা নাই জগৎ জুড়ে যশোগাথা, ক্ষীণের তিনি সদা স্মরণ ঠাঁই, দিনের তিনি পিতামাতা। সে কথা কাশীরাজ শুনিতে পেয়ে জুলি আমরে অভিমানে, আমার প্রজাগণ আমার চেয়ে তাহারে বড় করি মানে। আমার হতে যার আসন নিচে তাহার দান হলো বেশি, ধর্ম দয়া মায়া সকলে মিছে এ শুধু তার রেশারেশি। কহিলা সেনাপতি ধর কৃপাণ, সৈন্য কর সব জড়, আমার চেয়ে হবে পুণ্যবান, স্পর্ধা বাড়ি আছে বড়। চলিলা কাশীরাজ যুদ্ধ সাজে, কুশল রাজ হারি রানী রাজ্য ছাড়ি দিয়া ক্ষুব্ধ লাজে পালায় গেল দূর বনে। কাশীর রাজা হাসি কহে তখন আপন সভাসদ মাঝে, ক্ষমতা আছে যার রাখিতে ধন তারই দাতা হওয়া সাজে। সকলে কাঁদি বলে দারুণ রাহু এমন চাঁদের উহানি, লক্ষ্মী খোঁজে শুধু বলির বাহু চাহে না ধর্মের পানি। আমরা হইলাম পিতৃহারা কাঁদিয়া কহে দস্তিক, সকল জগতের বন্ধু যারা তাঁদের শত্রুরে ধিক। শুনিয়া কাশীরাজ উঠিল রাগি, নগরে কেন এত শোক, আমি তো আছি তবু কাহার লাগি কাঁদিয়া মরে যত লোক। আমার বাহুবলে হারিয়া তবু আমারে করি বেশি জয়, ওরির শেষ নাহি রাখিবে কবু শাস্ত্রে এই মতো কয়। মন্ত্রী রটি দাও নগর মাঝে, ঘোষণা করো চারিধারে, যে ধরি আনি দিবে কোশল রাজে কনক শত দিবতারে। ফিরিয়া রাজদূত সকল বাটি রটনা করে দিন রাত, যে শুনে আখি মুদি রসনা কাটি শিহরি কানে দেয় হাত। রাজ্যহীন রাজা গহনে ফিরে মলিন চির দিনবেশে, পথিক একজন অশ্রু নেড়ে একদা শুধাইল এসে, কোথাও বনবাসী বনের শেষ কোশলে যাব কোন মুখে। শুনিয়া রাজা কহে অভাগা দেশ সেথায় যাবে কোন দুঃখে। পথিক কহে আমি বণিক জাতি, ডুবিয়া গেছে মোর তরি, এখন দাঁড়ি দাঁড়ি হস্তপাতি কেমনে রব প্রাণ ধরি। করুণা পারাবার কোশলপতি শুনেছি নাম চারিধারে, অনাথ নাথ তিনি দিনের গতি চলেছে দিন তাঁরই দাঁড়ি। শুনিয়া নৃপসুত ঈষৎ হেসে রুধিলা নয়নের বাড়ি, নীরবের ক্ষণকাল ভাবিয়া শেষে কহিলা নিঃশ্বাস ছাড়ি, পান্থ যেথা তব বাসনাপুরে দেখায় দেবতারি পথ, এসেছ বহু দুঃখে অনেক দূরে সিদ্ধ হবে মনোরথ। বসিয়া কাশীরাজ সভার মাঝে দাঁড়াল জটাধারী এসে, হেথায় আগমন কিসের কাজে, নৃপতি শুধাইল হেসে। কোশল রাজ আমি বনভবন, কহিল বনবাসী ধীরে, আমার ধরা পেলে যা দিবে পণ দেহ তা মোর সাথী তীরে। উঠিল চমকিয়া সভার লোকে, নীরব হল গৃহতল, বর্ম আবরিত দাঁড়ির চোখে অশ্রুকণে ছল ছল। মৌন রহি রাজা ক্ষণেক তরে, হাসিয়া কহে ওহে বন্দী, মরিয়া হবে জয়ী আমার পরে, এমন করিয়াছ ফন্দি। তোমার সে আশায় হানিব বাজ, জিনিব আজিকার রণে, রাজ্য ফিরি দিব হে মহারাজ হৃদয় দিব তারিশনে। জীর্ণ চির পড়া বনবাসী রে
বসালো নেপো রাজাসনে, মুকুট তুলে দিল মলিন শিরে, ধন্য কহে পুরোজনে।